মারতেছে যে বাচ্চাটাকে। দুজনই তো ও তো ওর গলায় পেঁচে আর ধইরা ওকে সরাবে। এতক্ষণ তো করে এমনি দিছে আর মারা চোখ বন্ধ নাই তবু মারামারি। দেখছো এই যে চিন্তা করো কিভাবে মারতেছে যে বাচ্চাটাকে। দুজনই তো ও তো আগে থেকে খাচ্ছে, ও কি করবে? দুজনই রে ও তো শয়তান ও। এরা তো জন্ম থেকে হয়। সবাইকে এসে মারবে সে। পিবির ইচ্ছে করে এমনি শুয়ে দিছে দেখছো? ওর হাত চলে রে। মানে তুই এদের ছেড়ে সর, আমি এটাই খাবো। দাঁড়াও দাঁড়াও, এটা খা। দুধ আছে না, এটা খা, এটা খা।